50-এ রেখে এখন আমি ভার্টিক্যাল ভোল্টেজটা আমি মাপবো। ভার্টিক্যাল ভোল্টেজ 25 ভোল্ট আছে। এখানে দেখা যাচ্ছে 470 ইউএফডি 16 ভোল্ট। আমরা এখানে 470 25 ভোল্ট ব্যবহার করব। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু টেকনিশিয়ান টিভি চ্যানেল। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি 21 ইঞ্চি সিআরটি টেলিভিশন। এটার মূলত প্রবলেম হচ্ছে নিচে দিয়ে ছবি বটে গেছে এবং ওই ঝিরঝির আর ছবি স্পষ্ট আসে না। তো এটা আমরা আপনাদের সুবিধার্থে খুলে রেখেছি। তো এখন দেখাবো এটার মূলত প্রবলেম কি আর কোন পার্ট সমস্যা হলে এই সমস্যাটি হয়। সো দেখতে থাকেন। আমরা সর্বপ্রথম মিটারের নেগেটিভটা বডির মধ্যে লাগিয়ে ভোল্টেজগুলা চেক দেব। আমরা 250-তে দিয়ে আমরা বি প্লাসটাকে মাপবো যে বি প্লাস কত আছে। এখানে 100, আমারটা অ্যাভোমিটার। সো যারা অ্যাভোমিটারের মান জানেন তারা অবশ্যই বলতে পারবেন। এটা 104 ভোল্ট দেখা যাচ্ছে। তারপর আমি 50-এ রেখে এখন আমি ভার্টিক্যাল ভোল্টেজটা আমি মাপবো। এটা হলো ভার্টিক্যাল ভোল্টেজ। ভার্টিক্যাল ভোল্টেজ 25 ভোল্ট আছে এবং যে সুইচিং ট্রানজিস্টর 8 ভোল্ট এবং 5 ভোল্ট সেখানে 14 থেকে 12 ভোল্ট থাকার কথা, ওখানে দেখা যাচ্ছে আমার 9 ভোল্ট। আর এটা হলো সাউন্ড আইসি, এখানে 12 থেকে 15 ভোল্ট থাকবে, সেখানে আছে 13 ভোল্ট। তো আমার এখানে ভোল্টেজটা কম যাচ্ছে সুইচিং যে ট্রানজিস্টর 8 ভোল্ট এবং 5 ভোল্টের। তো এই ভোল্টেজের এই ক্যাপাসিটারটা আমরা অ্যাট ফার্স্ট চেঞ্জ করে দেখব। যদি না হয় তাহলে আমরা নেক্সট পরের ধাপে যাব। তো আমরা এখন ক্যাপাসিটারটা চেঞ্জ করে দেখি। আমরা ক্যাপাসিটারটি খুলে ফেলেছি। এখানে দেখা যাচ্ছে 470 ইউএফডি 16 ভোল্ট। তো আমরা এটা এখন চেঞ্জ করে দেখি। আমরা এখানে 470 25 ভোল্ট ব্যবহার করব, তাহলে এম্পিয়ারটি একটু ভালো পাবে। তা আমরা 470 25 ভোল্ট ক্যাপাসিটারটা লাগিয়ে ফেলছি। এখন আমরা লাইন দিয়ে দেখব যে ঠিক হয়েছে কি না। আমরা এখন টেলিভিশনে পাওয়ার দিচ্ছি। আমরা আয়নার মধ্যে দেখলাম যে হয়ে গেছে। তা আমরা সাকসেস। সো ভিউয়ার্সরা, যাদের এই প্রবলেমগুলো হবে, তো সর্বপ্রথম যে 470 ভোল্ট 470 ইউএফডি 16 ভোল্ট ক্যাপাসিটার, এটা আগে চেঞ্জ করবেন, তারপরে নেক্সট ধাপে যাবেন। থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও। আর যারা আমার এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করুন। ধন্যবাদ।